মনসুনা হ্যালো, দেখো দেখো দুইটা পাখি ওই যে উড়ে যাচ্ছে। দুইটা পাখি উড়ে গেল, দেখলা? তুমি কি ফুল নিবা? মন আই মন, সোনা বাবার কাছে যাবা? বাবু আই নাও, মনকে কয়েকটা ফুল দে। মন আসলে খুবই ফুল চাচ্ছে আমার কাছে। এই যে আমার ছাদে অনেক ফুল গাছে ফুল হয়েছে। এনাও বাবু, দেখো আমি তোমাকে বাটিতে করে ফুল দিলাম, দেখছো? এই দেখো বাটিতে করে ওকে অনেকগুলো ফুল দিয়েছি মনকে। মনসুনা, মনকে আজকে গোসল করাই দিয়েছি, তাই ছাদে নিয়ে আসছি। তো মন হচ্ছে গিয়ে, মনের আসলে খিদা লেগেছে অনেক, বাটিতে কোনো খাবার নাই, তাই ছটফট করছে আর আমাকে ডাকছে। তো আমি ওকে যে বাটির মধ্যে কয়েকটা ফুল দিলাম। এই যে আসো মন, মন মন চলে যাবো বাবা? মন চলে গেলাম, তুমি থাকো বাবলা, শোনো বাবা। এই দেখো আমাদের ব্রিঞ্জল গাছে ব্রিঞ্জল দুটা হয়েছিল, খেয়ে ফেলেছি, দেখো এই দেখো। আর এটা হচ্ছে রক্তগাঁদা, কি অ্যামাইজিং না? খুবই সুন্দর লাগছে গাঁদা ফুলগুলো। আসলে গাঁদা ফুল বাসায় রাখা খুব প্রয়োজন। কোথাও কেটে গেলে, বাসায় ওষুধ না থাকলে গাঁদা ফুলের পাতা ছিঁড়ে ওটাকে হচ্ছে রসটা কাটা জায়গায় লাগাই দিলে আসলে ইয়া হয়, কাটা জায়গাটা তাড়াতাড়ি জোড়া লেগে যায়। মন কিন্তু এবার ফুল নিচ্ছে, ফুল খাচ্ছে, খাওয়ার চেষ্টা করছে। ও খেলার কোনো কিছু পেলে খুব খুশি হয়, ওর খাঁচার ভিতর কোনো খেলার জিনিস দিলে। কিন্তু সব কিছু আবার দেয়া যায় না, কারণ গিলে ফেলতে পারে, এজন্য আবার দেই না আমি। আমার একটা পাখি আসলে খাওয়াতে যে এই খাবারের সিরিঞ্জ ওর মুখের ভিতরে চলে যেয়ে মারা গেছে গলায় আটকে। তার জন্য আসলে আমি খুব একটা এখন আর খেলনা ওকে দিই না। ও ঠোঁট দিয়ে ওগুলো ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ছিঁড়ে ছোটো তো বানায় নিয়ে গেলার চেষ্টা করে, এজন্য আসলে এখন আর দেওয়া হয় না। মনসুনা চলে যাব?